नमस्कार बंधुरा आमी सुस्मिता रान्ना बान्नाय स्वागत जानाच्छि। तोमरा सबाई केमन आछो? आशा करी खूब भालोई आछो। आज के तुम्हादेर साथे एकटा नतून भिडियो शेयर करते चलेछि। भिडियोटा प्रथम थेके लास्ट पर्यन्त देखार अनुरोध रइल। एखाने कड़ाते आमी गरम जल बसिएछि। जलटा गरम हये गेले एर मध्य आमी कयेकटा ढेঁড়স सेদ্ধ करते देबो। एते जलटार मध्य नुन देया आछे, नुन दिये आमी एकटु सेদ্ধ करे नेब। सेদ্ধ माने एकदम गलिए देওয়া যাবে না, একটু হালকা জাস্ট ভাপিয়ে নিয়ে তুলে নিতে হবে। দেখতেই পাচ্ছ ঢেঁড়সের কালারটা কত সুন্দর লাগছে। এরকম ভাবেই কিন্তু রেখে দিতে হবে। রান্না করার পরেও কিন্তু কালারটা এরকমই থাকবে। এবার নামিয়ে আমি একটু ঠান্ডা জলের মধ্যে ধুয়ে নিচ্ছি এটা, যাতে ঠান্ডা হয়ে যায় আর ঢেঁড়সের কালারটা ঠিক এই রকমই থাকে। এবার অন্য থালায় তুলে রাখছি ঠান্ডা জল থেকে। তারপরে আমি এক একটা ঢেঁড়স এরকম কেটে নিচ্ছি। ছোট ঢেঁড়স হলে গোটা রেখে দেবে, আর বড় ঢেঁড়স হলে দু টুকরো করে নেবে। দুদিকটা কেটে এরকমভাবে কেটে নিচ্ছি। দেখো সব ঢেঁড়সগুলো এরকমভাবেই কেটে নেব। এখানে ঢেঁড়সগুলো সব কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। দেখো এখানে হলুদটা দিয়েছি, হলুদটা একটু তোমরা দেখে দেবে। আর এখানে হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেবো। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা বেসন, 1 চামচ থেকে 1.5 চামচের মতন বেসন দিলেই হবে। তোমাদের সবজির পরিমাণটা, সবজি যতটা থাকবে তোমরা দেখে সেরকমভাবে একটু বেসনটা দিয়ে দেবে। এবার হাতে করে অল্প একটু সর্ষের তেল নিয়েছি, নিয়ে এবার ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। ঢেঁড়সের সাথে সব কিছু মাখিয়ে নিচ্ছি। আমি অল্প করেই ঢেঁড়সটা রান্না করছি, এতে কোনো আলু দেব না। এবার কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়ে গেলে ঢেঁড়সটা একটা একটা করে দিয়ে ভালো করে ভেজে নেব। একসঙ্গে দিয়েও তোমরা ভাজতে পারো বা একটা একটা করে দিয়েও ভেজে নিতে পারো। তাহলে দেখবে ওপরে যে ক্রিসপি ভাবটা একটা ঢেঁড়সের মধ্যে কিন্তু থাকবে এরকমভাবে রান্না করলে। দেখো ঢেঁড়সগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছ গায়ে যে মশলাটা লেগেছে কত সুন্দর এটা খেতে লাগে। তোমরা এরকমভাবে ভেজে কিন্তু ডাল ভাতের সাথেও খেতে পারো। এখানে আমি কিছু মশলা নিয়েছি, সর্ষে আর পোস্ত, এটা বেটে নেব। এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, 2টো শুকনো লঙ্কা এখানে দিয়ে দিয়েছি ফোড়নে। একটু হাফ চামচ গোটা জিরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব একটু সময় ধরে। জিরে আর শুকনো লঙ্কাটা ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা এখানে ভাজা হয়ে গেছে। এবার টমেটো একটা কুচানো দিয়ে দেবো। একটা বড় সাইজের টমেটোকে এখানে কুচিয়ে রেখেছি, সেটাই তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিতে হবে। এবার টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দেবো। ঝালটা তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো দেবে। এখানে একটুখানি দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে মশলাটা দেখো কত সুন্দর কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে। একটু সুন্দর করে মশলাটা কষিয়ে নিতে হবে। এর মধ্যে একটু জিরে গুঁড়ো আমি ব্যবহার করেছি, তোমরা চাইলে নাও দিতে পারো।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষে পোস্ত যে বেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার আমি একটু 1 মিনিটের মতো মশলাটা একটু কষিয়ে নেব, যাতে একটু সাইড থেকে তেল ছেড়ে দেয় সেরকমভাবে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এটা কিন্তু লো আছে তোমরা মশলাটা কষাবে, যেহেতু সর্ষে আছে, না হলে তেতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দেখতে পাচ্ছ কত সুন্দর মশলাটা কষানো হয়েছে, একদম তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি একটু অল্প করে জল দিয়ে দেবো, যেহেতু ঢ্যাঁড়সটা আমার আগে থেকে সেদ্ধই আছে, এখানে বেশি জল দেওয়ার দরকার নেই, জাস্ট একটু গ্রেভির জন্য জল দিলেই হবে। জলটা ভালো করে মিশিয়ে নিয়েছি, এখানে জলটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মিডিয়াম আছে 2 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু একদম রেসিপিটা রেডি। তোমরা এই রেসিপিটা কিন্তু গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে পারো, খুব ভালো লাগবে। দেখো একদম কিন্তু গ্রেভিটা একদম তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোমরা যেরকম গ্রেভি রাখতে চাও সেরকম কিন্তু বানিয়ে নেবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। নামিয়ে রুটি, পরোটা যে কোনো জিনিসের সাথে তোমরা সার্ভ করতে পারো। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু যারা দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটা ফলো করে দিও। আমার চ্যানেলটা সাপোর্ট করো, পাশে থেকো। থ্যাংক ইউ।